আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা স্যামসাং ফ্রিজের দাম জানতে চান এই ভিডিওটি তাদের জন্য। আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি স্যামসাংয়ের ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রিজের দাম এবং বর্তমান মাসের অফার প্রাইস। তো অবশ্যই লাইক দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো চলুন দর্শক, দেরি না করে আমরা দেখে নিই স্যামসাংয়ের ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রিজের বর্তমান দাম এবং এই মাসের জন্য অফার প্রাইস। প্রথমেই আমি যে ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছি, এই ফ্রিজটা হচ্ছে 218 লিটার এটার ক্যাপাসিটি। এই ফ্রিজটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ। তো এই 218 লিটার ক্যাপাসিটির ফ্রস্ট ফ্রিজ আপনারা পেয়ে যাবেন হচ্ছে 42,900 টাকায়। আর যদি এই মাসে পারচেস করেন তাহলে এখানে ডিসকাউন্ট পাচ্ছেন 4,000 টাকা। সো স্পেশাল প্রাইস হচ্ছে 38,900 টাকা। তো এইভাবেই পাশে আরও একটা ফ্রিজ আছে, এটাও 218 লিটার, এটাও অলসো ফ্রস্ট ফ্রিজ, বাট কালার ভ্যারিয়েশনের কারণে এটার দাম হচ্ছে 43,900 টাকা, ডিসকাউন্ট আছে 3,000 টাকা। ঠিক তেমনি আরও একটা কালার ভ্যারিয়েশন এখানে দেখতে পাচ্ছি যে 218 লিটার সাইজ, এটার প্রাইস পড়বে 43,900 টাকা এবং এই মাসে যদি আপনারা পারচেস করেন তাহলে স্পেশাল প্রাইস হবে হচ্ছে 40,900 টাকা। সো 3,000 টাকা এখানে কিন্তু প্রিয় দর্শক আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা যদি ভেতরটা দেখি, এটা কিন্তু খুব স্পেসিয়াস। 218 লিটার হলেও ওপরের অংশটা হচ্ছে নর্মাল আর নিচের অংশটা হচ্ছে ডিপ। এর পাশে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটার ক্যাপাসিটি হচ্ছে 253 লিটার এবং এইটার বাজার মূল্য 43,900 টাকা। এই মাসে যদি আপনারা স্যামসাং স্মার্ট প্লাজা থেকে পারচেস করেন তাহলে ডিসকাউন্ট পাবেন হচ্ছে 2,000 টাকা। সো স্পেশাল প্রাইস পড়বে 41,900 টাকা। পাশের আরেকটা কালার ভেরিয়েশন আছে এটাও অলসো 253 লিটার এবং এটার বর্তমান মূল্য 42,900 টাকা। একটু বড় সাইজের মধ্যে যদি দেখি তাহলে 275 লিটার, 275 লিটার এই ফ্রিজটির মূল্য 53,900 টাকা এবং বর্তমান মাসে স্পেশাল প্রাইস পড়বে 47,900 টাকা। আমরা যদি ভেতরটা দেখি, এটার এই ফ্রিজটা হচ্ছে নো ফ্রস্ট ফ্রিজ। সো ভেতরটা একটু দেখে নেন। আমরা একটু ফাস্ট আগাই বিকজ আমাদের এখানে অনেক মডেল ভ্যারিয়েশন। সো সবগুলো মডেলের প্রাইস আমরা আজকে দেখাবো। পরের যে দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারের একটা ফ্রিজ, এটাও 275 লিটারের ফ্রিজ, জাস্ট কালার ভ্যারিয়েশন এবং কালার ভ্যারিয়েশনের কারণে এটার দাম পড়বে হচ্ছে 54,900 টাকা এবং বর্তমান স্পেশাল প্রাইস পড়বে 49,900 টাকা। এরপরে যদি আমরা দেখি 275 লিটার, এটাও সেম মডেল বাট কালার ভেরিয়েশনের জন্য এটার দাম হবে হচ্ছে 54,900 টাকা। এখানেও অলসো 5,000 টাকা ডিসকাউন্ট আছে এবং স্পেশাল প্রাইস পড়বে হচ্ছে 49,900 টাকায়। এরপরে যদি দেখি আরেকটু বড় সাইজের 321 লিটার, সো 321 লিটার ফ্রিজের দাম পড়বে হচ্ছে 64,900 টাকা এবং এই মাসে যদি আপনারা পারচেস করেন তাহলে এখানেও কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। এরপরে যদি দেখি, এটাও অলসো 321 ফ্রিজটার বর্তমান মূল্য হচ্ছে 67,900 টাকা এবং স্পেশাল ডিসকাউন্ট আছে হচ্ছে 4,000 টাকা। পাশেরটা যেরকমটা ছিল এটার মূল্য সেম এবং এটা দেখতে পাচ্ছেন হচ্ছে 345 লিটার এবং 345 লিটার ফ্রিজের মূল্য পড়বে হচ্ছে 74,900 টাকা এবং স্পেশাল ডিসকাউন্ট আছে এই মাসে 6,000 টাকা। 345 লিটারের আরও একটা ফ্রিজ, এটার কালারটা হচ্ছে ব্রাউন কালার। সো ব্রাউন কালারের এই ফ্রিজটি পাচ্ছেন 75,900 টাকায়। এই মাসে যদি পারচেস করেন তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এবং স্পেশাল প্রাইস পড়বে 70,900 টাকা। 345 লিটারের মধ্যে আরও একটা কালার ভ্যারিয়েশন আমরা দেখতে পাচ্ছি। এই কালার ভ্যারিয়েশনটায় এটার প্রাইস পড়বে হচ্ছে 75,900 টাকা এবং বর্তমান মাসে 5,000 টাকা এটা ডিসকাউন্ট রয়েছে। স্পেশাল প্রাইস পড়বে হচ্ছে 70,900 টাকা। আর একটু বড় সাইজের যে প্রাইসগুলো আছে সেগুলো একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন যে এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, গ্লাস ডোর এবং এই ফ্রিজটার সাইজ হচ্ছে 415 লিটার এবং 415 লিটারের এই সুন্দর ফ্রিজটি পাচ্ছেন 1,14,900 টাকা। 465 লিটারের ফ্রিজ, এই ফ্রিজটি পাবেন 91,900 টাকায়। বাট বর্তমান মাসে, এই অক্টোবর মাসে যদি আপনারা পারচেস করেন তাহলে 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং স্পেশাল প্রাইস পড়বে 84,900 টাকা। এরপরে যদি দেখি,
এটা হচ্ছে 465 লিটার। এই দুইটা একই সাইজের ফ্রিজটি আপনারা পাবেন 94,900 টাকায়। এটাতেও অলসো 7,000 টাকা ডিসকাউন্ট এই মাসে রয়েছে। একটু পাশে যদি দেখি ব্রাউন কালারের 465 লিটারের মধ্যে ব্রাউন কালার ফ্রিজটি, এই ফ্রিজটির মূল্য 94,900 টাকা এবং এখানেও 7,000 টাকা ডিসকাউন্ট রয়েছে করেন। আচ্ছা, তার পাশে আরও একটা কালার ভ্যারিয়েশন আমরা দেখতে পাচ্ছি যে ব্ল্যাক কালার, আসলে ব্ল্যাক মিরর এটা। সো এই ব্ল্যাক মিরর ফ্রিজটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে এটার মূল্য হচ্ছে 94,900 টাকা এবং বর্তমান মাসে পারচেস করলে এখান থেকে আপনারা পাবেন হচ্ছে 6,000 টাকা ডিসকাউন্ট। আমি একটু ভেতরটা দেখাচ্ছি যে কতটা বড় স্পেস এটা। 465 লিটার একটা ফ্রিজ, সো মাঝারি বা বড় ফ্যামিলির জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা সাইজ। আমরা 551 লিটারের এই ফ্রিজ 1,71,900 টাকায় এবং বর্তমান মাসে যদি পারচেস করেন তাহলে এটার প্রাইস 1,31,900 টাকাই থাকবে। এবং পাশে যে ফ্রিজটা রাখা আছে এটা আর একটু বিগার ওয়ান, সব থেকে বড় সাইজের একটা ফ্রিজ এটা। সেটা হচ্ছে যে 670 লিটারের ফ্রিজ 1,39,900 টাকা। স্পেশাল প্রাইস পড়বে 1,33,900 টাকা। এর পাশে যদি আমরা দেখি তাহলে আমাদের একটা আপরাইট ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি যে আপরাইট ফ্রিজ। এই আপরাইট ফ্রিজ এটাকে সিঙ্গেল ডোরও অনেকে বলে থাকে। তো এই সিঙ্গেল ডোরের ফ্রিজ, এটার সাইজ হচ্ছে 390 লিটার এবং 390 লিটারের এই ফ্রিজটি পেয়ে যাবেন 1,11,900 টাকায়। এবং এটার পাশে যেটা দেখতে পাচ্ছেন যে আরও একটা কালার ভ্যারিয়েশন সিলভার কালারের সিঙ্গেল ডোর ফ্রিজ, তো এটার প্রাইসও সেম, এটার সাইজও সেম 390 লিটার। যাদের ফ্যামিলিতে ফ্রিজের চাহিদা বড় এবং ডাবল ডোরের ফ্রিজের দাম যারা জানতে চান তারা একটু খেয়াল করে দেখবে। এটার ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার। 700 লিটার, এই পোর্শনটা হচ্ছে নর্মাল আর এই পোর্শনটা হচ্ছে ডিপ পোর্শন এবং এটা হচ্ছে নর্মাল পোর্শন। তো এই ডাবল ডোরের ফ্রিজটি পাবেন, এটার হচ্ছে মূল্য হচ্ছে 1,75,900 টাকা। তো এখানে 16,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। পাশের যদি একটা 700 লিটারের সেম ক্যাপাসিটির ফ্রিজ বাট কালার ভ্যারিয়েশন, এই ব্ল্যাক কালারের এই ডাবল ডোরের ফ্রিজটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে এইটার মূল্য পড়বে 1,75,900 টাকা। বাট অক্টোবর মাস 16,000 টাকা এখানে আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন। ডাবল ডোর পাশাপাশি হচ্ছে গ্লাস ডোরও বলতে পারেন এটাকে, এটাও ব্ল্যাক মিরর কালার। তো এই ব্ল্যাক মিরর কালারের যে ফ্রিজটি এখানে দেখতে পাচ্ছেন এটার ক্যাপাসিটি 700 লিটার এবং এইটার বর্তমান মূল্য হচ্ছে 2,34,900 টাকা। এই পোর্শনটা নর্মাল আর এই পোর্শনটা হচ্ছে ডিপ সাইজ। সো ফ্রিজার অংশে রয়েছে ওয়াটার ডিসপেন্সার সহ আইস মেকার এবং এটার মূল্য বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,49,900 টাকা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে স্যামসাংয়ের ছোট থেকে শুরু করে বড় সাইজের ফ্রিজের অক্টোবর মাসের প্রাইস আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা স্যামসাংয়ের ফ্রিজের ছোট বড় সব ফ্রিজের মূল্য এবং বর্তমান মাসের প্রাইস আপনারা জানতে পেরেছেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে গিয়ে আপনারা কিন্তু বাকি প্রোডাক্টেরও প্রাইস চেক আউট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।